অসম হায়ার সেকেন্ডারি শিক্ষা সংসদ। বন্ধুরা, এইটি হচ্ছে শিক্ষা সংসদ। তারপর খাওয়া দাওয়া ট্রেনে খুব সুন্দর একটি মুখরোচক খাবার খেতে সুস্বাদু হয়েছে। এটি হচ্ছে একটি নতুন স্টেশন, দেখতে পাচ্ছেন। তারপর আমরা চলে গেলাম পশ্চিম বাংলার সৌন্দর্য এবং স্নিগ্ধ পরিবেশের সুন্দর ছোট বসতি বাড়ি এই সবুজ প্রকৃতির মধ্যে রয়েছে। এবং তারপরে আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম সুন্দর একটি ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম আমাদের ডেস্টিনেশনে। Hey guys, this is Riki. Welcome back to the channel Journey Vlog Cachar. আজকে একটা নতুন vlog নিয়ে আইছি আপনাদের লগে। আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি হইতে চলে। এখন আমি আছি বদরপুর জাংশনে, রেলওয়ে স্টেশন। তো একটা খুব সুন্দর ধামাকাদার জার্নি vlog হইতে চলে। তো vlogটা শেষ অবধি দেখো, আর ফেসবুক এবং ইউটিউবে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করি এবং ফেসবুক পেজটাকে ফলো করি, সঙ্গে থাকবা। তো আজকের vlogটা দেখতে থাকো। রাত্রে 9টায় ট্রেন আছে, এন্ড দেন যা যা হইব সবকিছু শেয়ার করবো। তো এখন চলো দেখতে থাকো। সো বন্ধুরা, এটা হয়েছে গিয়া রেল স্টেশন, দেখতে পারটাই চারিদিকটা খুব সুন্দর। এই যে দেখো, চলো দেখতে থাকো, সম্পূর্ণটাই দেখাইমু। কিন্তু একটু পরে বন্ধুরা, একটু পরে আমি সাল উইয়ার খাইরিরাম, এই যে দেখতে পারি। সো গাইস, দেখতে পারটাই এখানের মধ্যে রয়েছি, আর এটা হয়েছে গিয়ে স্টেশন যেন ঠিক এখানটায়, আর এখানে ব্যাগ ট্যাগ রয়েছে দেখতে পারটাই। তো খুব ভালো লাগে। তো যাইমু যখন তখন শেয়ার করবো, আর বাকিটা ইতিহাস না বললেই না। আর যে দেখতে পারটা এখানে বুয়ে আছি, জাস্ট ওয়েটিং ওয়েটিং ওয়েটিং। অ্যান্ড দেন দেখো, খুব সুন্দর লাগে। দেখি শেষ পর্যন্ত কি তা হয়। চলো দেখতে দেখো আমার লগে দেখিয়া। সো ফাইনালি ট্রেনের অপেক্ষা করতে করতে হঠাৎ করে ট্রেনটা আইছে। তারপর আমি আর আমার মেশো লগে আসলাম। এই যে দেখতে পাচ্ছ মাথাত 40 বান্ধা, তাই নুসিন আমার মেশো। তো তার লগে আমি অনেকক্ষণ বত আসলাম। তারপর এখন নাম্বার দিয়ে আমরা বই গেছি। সো গাইস, প্রায় দীর্ঘক্ষণ আমি ট্রেনের মধ্যে উঠছি। ঠান্ডা বাতাস, কোনো ঠান্ডা না, বাট আমি ভেরি ভেরি এক্সাইটেড। চলো আমি ড্রাইভার মধ্যে তোমরা সম্পূর্ণটাই ইয়ে করার। এখন আমি টয়লেটের এখানে আইয়া ব্লগটা তৈরি। সো গাইস, প্রচুর মাথার বেদনা ধরছে গাড়ি দুটার পর। অনেকক্ষণ আমার মাথার বেদনা করছে। তো পরে গুড নাইট, এখন সকালে কথা ওর। এরপরে ফ্রেন্ড, সকাল সকাল আমি উঠে গেছি, কথা হয়েছে বাথরুমে দৌড়ছে। তো এখানে আয়নার সামনে একটু দেখাইলাম চারিদিকটা। আবারও সবাইরে ভেরি ভেরি গুড মর্নিং। এখন আমি আসছি গুয়াহাটিত, পুরা পৌঁছে যাইমু, বেশিক্ষণ সময় লাগবে না। তো দেখতে সকালের ভিউটা জাস্ট অসাধারণ লাগে, তাই তোমরা লোকে একবার শেয়ার করিলে। যেহেতু বন্ধুরা আমি ফার্স্ট টাইম গুয়াহাটির মধ্যে আইছি, তো আমার খুব খুব ভালো লাগে এই ওয়েদার, সুন্দর সকালবেলার পরিবেশটা খুব সুন্দর এই গুয়াহাটির। তারপরে দেখতে দেখতে একটা নতুন স্টেশনের মধ্যে আই গেলাম। যেহেতু আমি নতুন যাইলাম, তাই আমার লাগে নতুন হর। তারপর দেখতেই পারতাই সুন্দর সুন্দর পাহাড় আর কুয়াশা, সুন্দর বিচ্ছিন্ন গ্রাম এলাকা। কথাবার্তা করা যায় না যেহেতু প্রচুর মানুষ ট্রেনের মধ্যে, তো ভিডিও করাতে গেলে অনেকটা প্রবলেম হয়। সো তারপরে হচ্ছে গিয়ে আরও ভীষণ ভীষণ জ্বালা, এইগুলা করাতে গেলে অনেকে বিদ্রুপ করে, বিভিন্ন ধরনের কথা হয়। তারপরে এগুলা অ্যাভয়েড করিয়া ভিডিও করতে আমি এখন সিধাপুরা গুয়াহাটি আছি, এবং চারিদিকটা আপনারা শেয়ার করলাম। আর ওয়েদারটা গুয়াহাটির অনেক অনেক সুন্দর। আর তারপরে এইরকম বিল্ডিং, তারপর এইরকম কুয়াশা বিচ্ছিন্ন সুন্দর গাছপালা, প্রকৃতি খুব খুব সুন্দর। তারপর আবারও দেখতে দেখতে আরও কয়েকটা স্টেশন পৌঁছে গেলাম। ভিডিওটা যেহেতু অনেক লম্বা, তার লাগিয়া অনেকটা আমি স্কিপ করে লাইছি। যেহেতু তোমরা স্কিপ করে দেখবাই, তার লাগে যদি ভালো লাগে অবশ্যই তোমরা যারা চ্যানেলের মধ্যে নতুন আসো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই লাইক করবে, এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে মাস্ট একবার শেয়ার করবে পাওয়ার লাগিয়া। এই যে দেখো নতুন ট্রেন, সুন্দর সুন্দর ট্রেন। তো এইগুলো মালগাড়ি ট্রেন, আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো দেখিয়া। তো খুব ভালো লাগে, সুন্দর রাস্তা। কিন্তু ট্রেনের মধ্যে বইলে আরেকটি কথা গাইস, যে অনেক অনেক বোরিং লাগে, যেহেতু 3 দিনের রাস্তা, 3 দিন 4 দিনকে রাস্তা। ট্রেন এমন জায়গায় দাঁড়িয়ে থাকে। তো এই দেখতে দেখতে অনেক জায়গাগুলা ক্লোজ করলাম। তারপর এই যে দেখো সুন্দর জায়গা, আয়না। সো ওয়ান্স অ্যাগেন ভেরি ভেরি গুড মর্নিং অল অফ ইউ। এখন বর্তমানে আমি রয়েছি গুয়াহাটি, আসাম, আর এখন আমি যাচ্ছি। তো ট্রেনটা ইতিমধ্যে ছেড়ে দিয়েছে, আর তীব্র গতিতে চলছে।
তো দেখতেই পাচ্ছ সামনে ট্রেন রয়েছে, আরো জানি তোমাদের সাথে শেয়ার করব, প্রচুর আওয়াজ। চলো দেখতে থাকো, জাস্ট এখন মুখটা ধুলাম আর বাকিটা ইতিহাস। সো রাইট নাও আই এম এট ট্রেন, আর বন্ধুরা জাখরা খাইয়া খাইয়া যাইরাম গিয়া আর সব কিছু দেখলাম, ব্রিজ ট্রিজ। তারপর আমার বিরিয়ানি খাবার আই গেছে, তো লই নিলাম বিরিয়ানিটা দেখতে যেমন আসতো, রিয়েলি বলতে গেলে এই বিরিয়ানিটি একদমই খাবারের মতো ছিল না। আর এই যে দেখো সুন্দর আবারও গৌহাটির রাস্তার মধ্যে রয়েছি, তো গৌহাটির কিছু দৃশ্য আমি আমার মন তাকিয়া মন ভরিয়া দেখছি। যেটা ভালো লাগছে এইটা, জাস্ট ব্রিজটা দেখো আর জলটা বেশ দেখো। তারপরে দেখো আমি এখানের মধ্যে মুখরোচক কিছু খাবার খাইলাম, তারপরে খাইয়া আবারও আরেকটা ব্রিজের সামনে পুরো আই গেছি। তো খুব ভালো লাগে এই ব্রিজগুলার জলগুলা, আর শব্দ প্রচুর করে, দ্যাটস ওয়াই মিউট করিয়া এগুলো এডিট করলাম। এখন বন্ধুরা আমি দেখতে পারতাই বাংলার খুব সুন্দর বাংলার তো একটি বাংলা জায়গায় জায়গায় আইছি। আমি সত্যি জানি না, কিন্তু আমি যেগুলো স্টেশন এতক্ষণে ঘুরিয়ে আইছি বা যেগুলোর নাম দেখছি স্টেশনে, সেগুলো আসামিস ভাষায় লেখা আসতো। তো মনে হয় এগুলো সবই আমার আসামর। তো তারপরে আমি আমার পশ্চিম বাংলাত আই গেছি। তো ওয়েস্ট বেঙ্গলের কিছু দৃশ্য তোমরা লগে শেয়ার করলাম, কিন্তু আমার মনে নাই কোনটা কোন স্টেশন। এই যে দেখো একটা স্টেশন এখন পৌঁছেছি, তারপরে আমি আমার সুন্দর পশ্চিম বাংলায় পৌঁছে গেছি। আজকে সরস্বতী পূজা আসলো, সরস্বতী পূজা এবং ভ্যালেন্টাইন্স ডে একলগেই আসলো। তারপর দেখো বন্ধুরা এখানে খুব সুন্দর ক্ষেত হয়েছে। পশ্চিমবাংলায় এত সুন্দর ক্ষেত হয় বা এত সুন্দর বসতি বাড়ি থাকে সাথে। তো ক্ষেতগুলো দেখে আমার বেসিক্যালি খুব ভালো লাগছে। সুন্দর এই নির্বিচ্ছিন্ন নির্জন এলাকার মধ্যে এত সুন্দর সবজি বাগান। তারপর এই যে দেখতে পারটা ভাই বোনেরা এখানে দাঁড়াইয়া আছে, আর সুন্দর স্টেশন দেখতেই পারটাই অনেক সুন্দর লাগে। ক্ষেতটা কিন্তু যতটুকু দেখবাই ততটাই থাকবো, এটার কিন্তু শেষ নেই, অনন্ত যেটাকে বলা and হয় দেখো খুব সুন্দর নালা, অনেক নালা আছে। তো অনেক বন্ধুরা আমার লগে আসলো, আমি আমার মেসের লগে আইসলাম, চেন্নাইতে যাইরাম। তোমরা আশা করি টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পারছো, আমি এতক্ষণ কইছি না মনে হয়, তো কই দিলাম। তারপরে দেখো বন্ধুরা নেক্সট ডে আমরা আবার এই মুখরোচক খাবার খাইয়া আবারও সুন্দর পশ্চিমবাংলায় এত সুন্দর চায়ের বাগান আছে বন্ধুরা, খুব ভালো লাগছে। তারপর পশ্চিমবাংলার আরও একটি জায়গায় থামিছি। তো প্রচুর বোরিং, সারাদিন বসতে বসতে হয়, ভালো লাগে না কিছু, কথা বলার কোনো মুড নেই, দেখতে পাচ্ছো। এরপরে বন্ধুরা আরও একটি জিনিস, খুব সুন্দর ফুলের বাগান, এত সুন্দরভাবে শ্রমিকরা এখানে চাষ করে বসে।
मतलब নো ওয়ার্ডস টু সে। তো এই যে দেখো খুব সুন্দর বিল্ডিং, এটা কি নাম আমি জানি না, বাট দেখতে খুব ভালো লাগে। তাই এই করতে করতে আমরা হঠাৎ পৌঁছে যাইমু আমরা ডেস্টিনেশনে, আর তার লাগিয়ে আমরা অনেকটা সজাগ। তো সবুজ দেখতে পাড্ডায় সব কিছুই সবুজ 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 প্রকৃতি, খুব ভালো লাগে দেখতে। গাড়িটাই সো দেখতে বন্ধুরা, আমরা যার স্লিপার ট্রেন আসলো আর খুব ভালোই লাগছে ঘুরতে, চারিদিকটা অনেক সুন্দর উপভোগ করতে পারছি। যতটুকু এক্সপিরিয়েন্স আমার খুব ভালো, খুব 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 সুন্দর। বাট মাথার প্রচুর বেদনা করে, সেরিডন খাইছি তো এটাই কমে না, প্রচুর প্রচুর আওয়াজ থাকে, রাত্রে ঘুমাইতে অনেক জ্বর থাকে। আর 2-3 দিন থেকে কোনো কারেন্ট নেই ট্রেনের মধ্যে, 2 দিন ওই জায়গায় রাত্রে আর সকালে কোনো কারেন্ট নেই। তো এই যে দেখো সারিবদ্ধভাবে সুন্দর গাছ লাগানো হয়েছে এবং গাছগুলো খুব সুন্দর, নির্জন জায়গা, এখানে কোনো লোক নাই দেখতে গেলে। তো এই যে দেখো আমি একটা নতুন স্টেশনের দিকটাই আইছি, আর সুন্দর সুন্দর ফুল লাগানো রয়েছে। এই যে দেখতে পাঠায় সুবাটা বেশ সুন্দর ফুলের প্রাকৃতিক। এই যে দেখো গড়গুলা কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগে, একদম ওয়ান্ডারফুল লাগে পুরাটাই। তো এই যে দেখো আরেকটা স্টেশন, আর তারগুলো ফুলগুলো কিন্তু বেশ বেশ সুন্দর, খুব সুন্দর, অন্য আমাদের শিলচর স্টেশন থেকে অনেক সুন্দর। আর এই যে দেখো সবজি শ্রমিকরা সত্যি এখানে অনেক অনেক পরিশ্রম হার্ডওয়ার্ক করে, তো যার লাগিয়ে অনেক সুন্দর সুন্দর সবজি হয় এবং দেখতেও বেশ বেশ সুন্দর। আমি আবার কইরাম, আগেও হয়েছি। আর এই যে কিন্তু টিকিট করিয়া যাইবা সবাই যারা ঘুরার যাইবার ইচ্ছা বা কাজের জন্য ইচ্ছা আছে। আর আমি আপনারা সবাই জানাইমো আমি এখানে গেছি, কিতার লাগি গেছি চেন্নাইয়ের মধ্যে, সব কিছু এভরিথিং নেক্সট ভিডিওর মধ্যে সমস্ত বিস্তারিতভাবে আলোচনা করবো। তো আমরা দেখতে দেখতে হঠাৎ করে পৌঁছে গেছি, আমাদের ডেস্টিনেশন হচ্ছে গিয়া চেন্নাইতে। এই যে আমার মেশো আর এই যে আমি, তো বেশ ভালো লাগে। আর কিন্তু চেন্নাইয়ের মানুষের মুখিতা কীরকম একটা, সত্যি এগুলোর ভাষা কিন্তু তামিল আমি জানি, যেটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, আর ইংলিশও চলে, এখানে হিন্দি খুব কম চলে আমি যেটা জানলাম। টু দেখতে পাঠায় আমি খুব খুশি আর খুব এক্সাইটেড। তো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, প্রত্যেকে খুব ভালো থাকবা, ধন্যবাদ।